আর এটাকে বলে চেরি প্রোফাইল। আমার মোবাইলের জন্য লাইটের জন্য খুব আসতেছে না, এটা একেবারে হোয়াইট ব্ল্যাক, আর এইখানে একটু ধূসর কালার আছে, এই যে দেখেন। আর এই যে এখানে সাইডে লাইট আছে, আপনি লাইটগুলো অন রাখতে পারবেন, অন করতে পারবেন 8 GB, অথবা আপনি অফ করতে পারবেন। এই যে দেখেন, আপনি 8 GB আছে, আপনি এগুলো চেঞ্জ করা যায়, এগুলো সফটওয়্যার দিয়ে আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।